আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সামনে পরিবেশন করব মজাদার ঝাল ঝাল পাকন পিঠা। এটি তৈরি করতে যে যে উপকরণ লাগছে তা হলো চালের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। চলুন দেখে নিই এটিকে কী করে তৈরি করতে হয়। আমরা একটি পাত্রে পানি গরম করে নিচ্ছি। এতে একে একে লবণ দিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে শুকনা মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে ধনিয়া গুঁড়ো নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমরা আদা রসুনের বাটা নিয়ে নিচ্ছি। এবং এর মধ্যে পেঁয়াজ বাটা নিয়ে নিচ্ছি। পানিটি ফুটে গেছে। এখন এর মধ্যে আমরা স্বাদ বাড়ানোর জন্য কালি জিরা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তবে কালি জিরা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। এবার আমরা চুলার আঁচ কমিয়ে চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি। এটিকে আমরা এইভাবে ময়ান তৈরি করে নিয়েছি। এখন এটিকে আমরা পিঠা তৈরি করে নিব। এটিকে আমরা এভাবে খণ্ড করে নিয়েছি। এখন এটাকে আমরা বেলে নিব। এটিকে এভাবে বেলে নিচ্ছি। এটাকে আমরা একটু বড় করেই বেলে নেব। এটি এরকম বেলা হয়ে গেলে আমরা একটি স্টিলের মগ দিয়ে এটিকে কেটে নিচ্ছি। এইভাবে আমরা সবগুলো কেটে নেব। আমরা এটাকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের সাইজের অনুযায়ী কেটে নিতে পারেন। এখন এগুলোকে আমরা তেলে ভেজে নিব। আমরা একটি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলটি গরম হয়ে গেলে আমরা এতে একে একে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। এটিকে আমরা ডুবো তেলে ভেজে নিব। এগুলো ফুলকো ফুলকো হয়ে উঠবে। আপনারা চাইলে এটিকে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। আপনারা এটাকে হালকা ভেজে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন 1 মাসের মতো। এটাকে আপনারা যখন তখন
ফ্রিজ থেকে বের করে ভেজে নিয়ে ঝটপট তৈরি করতে পারেন মজাদার ও ফুলকো ফুলকো পকন পিঠা। পিঠাগুলো এরকম লালচে রং ধারণ করলে আমরা এটিকে নামিয়ে নেব। আপনারা পিঠাগুলোকে এইভাবে ফুলকো ফুলকো করে ভেজে নেবেন। আপনারা এইভাবে হাফ ভেজে পিঠাগুলোকে সংরক্ষণ করবেন। ব্যাস হয়ে গেল মজাদার পকন পিঠা। এটি খুবই সহজে তৈরি করা যায়। আপনারা এটাকে ঘরে খুব সহজেই তৈরি করতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।